হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু পেপার প্লেট কিচেন বাংলা। চিকেনের স্ন্যাক্সের রেসিপি কিন্তু আমার অত্যন্ত ফেভারিট। এরকমই একটা চিকেনের স্ন্যাক্সের রেসিপি নিয়ে আজকে কিন্তু চলে এসেছি, যেটা ঝটপট হয়ে যায় আর খুব ইজিলি কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এই চিকেনের স্ন্যাক্সের রেসিপি বানানোর জন্য প্রথম উপকরণ হচ্ছে চিকেন, যেটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি চিকেনের পিসগুলোকে। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ জল। জলের মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে একটুখানি নুন দিয়ে চিকেনটাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। প্রায় 12 থেকে 15 মিনিট ধরে চিকেনটাকে কিন্তু ঢেকে সেদ্ধ করে নেব। একদম এরকম যখন বাবেল আসতে শুরু করবে তার মানে বুঝবেন যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। একবার চেক করে নেবেন। চিকেনটা কিন্তু এখানে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে আমি তুলে নিয়েছি। আর এই যে চিকেনের স্টকটা রয়েছে এটা কিন্তু ফেলবেন না। যে কোনো চিকেনের রেসিপিতে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, বা চিকেন স্যুপের জন্য অবশ্যই ব্যবহার করা যেতে পারে। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ তেল। তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিচ্ছি, আর একটা পেঁয়াজ কুচি যেটা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকে ভালো করে নাড়িয়ে এর মধ্যে একটু গার্লিক পাউডার দিয়ে দিচ্ছি। গার্লিক পাউডার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকামের কুচি, যেটা দিয়ে ভালো করে নাড়ানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1/4 টিস্পুন ধনের গুঁড়ো, আর 1/4 টিস্পুন এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যে চিকেনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর চিকেনটাকে কিন্তু হাত দিয়ে একটুখানি স্ম্যাশ করে নিয়েছি। এরপর চিকেনটাকে মশলার সাথে একটুখানি ভাজা করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। টমেটো সসের পরিমাণটা খুব বেশি হলে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, আপনারা দরকার হলে টমেটো সস কিন্তু আরেকটু বেশি দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 2টো আলু আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো নুন আমি এর মধ্যে ব্যবহার করে নিয়েছি। এবার আলুটাকে চিকেনের এই পুরের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে একদম লো ফ্লেমে এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। ফ্লেভারের জন্য একটু ধনেপাতা কুচি ব্যবহার করছি। ধনেপাতা কুচিটা কিন্তু চিকেনের স্ন্যাক্সের মধ্যে খুব ভালো লাগে। এটা কিন্তু অপশনাল, আপনাদের যদি ভালো লাগে তবে দেবেন, না ভালো লাগলে নাও দিতে পারেন। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর 2টো ডিম আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি সেমুই। সেমুইয়ের পরিবর্তে যে কোনো কিছু ব্যবহার করা যেতে পারে, কিন্তু সেমুইটা দিলে বেশ ভালো হয়, খেতে মুচমুচে হয়, তাই জন্য সেমুই দিয়েছি। ডিমের মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু কোট করার জন্য সব রেডি হয়ে গেছে। এরপরে এই পুরটা হাতের মধ্যে অল্প একটুখানি নিয়ে হাতের মধ্যে এরকম গোল গোল টাইপের বলের শেপ দিয়ে নিচ্ছি। এরপরে এই বলের শেপ দেওয়া চিকেনের পুরটাকে আমি ডিমের মধ্যে দিয়ে ভালো করে চুবিয়ে তারপরে এটাকে কিন্তু এই সেমুইয়ের মধ্যে দিয়ে কোট করে নেব। সেমুইয়ের পরিবর্তে আমি বারবার বলছি অন্য কিছুও কিন্তু ব্যবহার করতে পারে। আমার কাছে সেমুই ছিল তাই আমি ব্যবহার করেছি, দরকার হলে বিস্কিটের গুঁড়ো বা যে কোনো কিন্তু ব্যবহার করা যেতে পারে। যদিও সেমুইটা দিলে খেতে বেশ মুচমুচে হয় আর খেতে একটা দারুণ ইউনিক ব্যাপার আসে। এরপরে কিন্তু এইগুলোকে রেডি হয়ে গেলে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এইগুলো চিকেনের স্ন্যাক্সগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। 7-8 মিনিট ধরে ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু হবে। আর এই সময় কিন্তু খুব বেশি লো ফ্লেম রাখার দরকার নেই, মিডিয়াম টু হাই ফ্লেম রাখলেই যথেষ্ট। কেন ভেতরে যে আলু আর চিকেনটা ছিল দুটোই কিন্তু আগে থেকে রেডি করে নেওয়া, আগে থেকে সেদ্ধ করে নেওয়া। প্রায় 8 মিনিট পরে চিকেনের এই স্ন্যাক্সটা কিন্তু ব্রাউন হয়ে গেছে, যেটাকে আমি তুলে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি এখানে কেচাপের সাথে পরিবেশন করে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়, অবশ্যই এটাকে ট্রাই করতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এরকম অনেক কিন্তু স্ন্যাক্সের রেসিপি আমাদের চ্যানেলে আসে, তাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।